वेलकम टू ट्यूटनर एडुकेशन डब्ल्यू बी फूड एस आई प्रिभियस इयर क्वेश्चन पेपर अर्थात 2019 साले जे पेपरटी एसे चलो सेई पेपारेर मैथमेटिक्सर प्रब्लेमगुलो निये आज के आमरा आलोचना करब पार्ट वाने। तुम्हारा जखन जरा एखो हमारे चैनल सबसक्राइब कर दाओनि तारा प्लिज सबसक्राइब कर दाओ और पाशे थाका बेल आइकनटी क्लिक कर दिओ। और जरा एखो हमारे टेलीग्राम चैने जयेंट होनी तारा नीचे डिस्क्रिप्शन बक्सर लिंक देव आई लिंके गए तुम्हारा जयेंट हो जाओ। से तुम्हारा पे जा पीडिएफ से संगे कि गुरुत्वपूर्ण परीक्षार नोटिफिकेशन एवं से संक्रांत अनेक तथ्य तुम्हारा ओखने पे जा। पीएससी फूड एस आई ऑनलाइन कोर्स आमरा 2023-এর জন্য চালু করেছি 9 মাসের কোর্স। কোর্সের সঙ্গে তোমরা পেয়ে যাবে স্টাডি ম্যাটেরিয়ালস, ভিডিও ক্লাস, টেস্ট সিরিজ। তোমরা বিস্তারিত জানার জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারো। তাহলে আমরা শুরু করি। দেখো 12 16 32 68 132 এই যে সিরিজ দিয়েছে সেই সিরিজের এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কত হবে। बारो तुम्हारा देखते पाच्छो जे बारो थेके षोलो ए डिफारेंस होच्छे चार, षोलो थेके बत्रिस ए डिफारेंस होच्छे षोलो, बत्रिस थेके आठषट्टि ए डिफारेंस होच्छे छत्रिस, आठषट्टि थेके एकशो बत्रिस डिफारेंस होच्छे चौषट्टि। एबार तुम देख ख्याल करो जे चार माने होच्छे दुइयेर स्क्वायर, षोलो माने चारेर स्क्वायर, छत्रिस होच्छे छयेर स्क्वायर और चौषट्टि होच्छे आठेर स्क्वायर। ताहले निश्चय पर जेटा होबे सेटा होच्छे दशेर स्क्वायर अर्थात एकशो, अर्थात एकशो बत्रिशेर संगे आमादेर एकशो जोग करते होबे अर्थात दुई तीन दुई अर्थात दुशो बत्रिश होबे सठिक उत्तर। प्रॉब्लम नम्बर 52 देखो सुरेश 800 टाका धार करे 6% सूदे एवं नरेश 600 टाका धार करे 10% सूदे कत समय पर उभय ऋण परिशोधेर प्रमाण समान होबे। देखो दुजन धार करेछे, एकजन हच्छे सुरेश और आरेकजन हच्छे देखो धार करेछे नरेश। दुजन धार करेछे, धारेर परिमाण 800 टाका और नरेशेर धारेर परिमाण 600 टाका, एटी थाके 6% और एटी थाके 10%। एबारे देखो किछु समय परे आमी धरलाम टी समय परे, टी समय परे दुजनेर ऋण समान होबे। ऋण समान होवार अर्थ होच्छे सूद प्लस आसल दुटो समान होबे। एबार आमरा आसल बेर सूद बेर करछि। देखो सूदेर सूत्र आमरा जानि PRT by 100 अर्थात पी एर मान कत दे आछे देखो 800, आर एर मान देखो देवा आछे 6 आर आमरा टी धरेछि by 100। आमरा काटाकुटी जदि करि ताहले देखो 48 टी होबे। सेई भावे आमरा नरेशरे बेर करछि सूद कत होच्छे देखो PRT by 100, पी एर मान होच्छे 600, आर एर मान होच्छे 10, टी एर मान होच्छे टी आमरा जेटी धरेछि आर 100। ताहले हिसाब करे देखो कत होच्छे, काटाकुटी करो, काटाकुटी करे देखो 6 अर्थात 60 टी 60 टी होबे। एबार तुमि देखो एई 48 टी होच्छे सूद आर 60 टी होच्छे सूद, किन्तु आमाके बेर करते होबे सूद आसल। सूद आसल जेहेतु दुजनेर समान ताहले देखो आसल होच्छे 800 टाका, তাহলে এই 800 টাকার সঙ্গে সুদ কত আছে দেখো হিসাব করো, সুদ হচ্ছে 48 টি, তাহলে 48 টি আমি করে দিলাম। এখানে দেখো আসল হচ্ছে 600 টাকা, 600 টাকা আর সুদ হয়েছে 60 টি। এবার আমরা টি এর মান বের করব, টি একদিকে নিলাম তাহলে 60 টি 48 টি বিয়োগ করলাম, 48 টি এইদিকে হবে 600 সরি 800 বিয়োগ 600 হবে, 800 বিয়োগ 600 এটি হিসাব করো, হিসাব করে দেখো 12 টি, 12 টি আর ওইদিকে হিসাব করে দেখো টি হলো, তাহলে টি এর মান কাটাকুটি কর পাবো 50/3 সমান 16/2/3 অর্থাৎ টি হবে 16/2/3।
53 দেখো কিছু পরিমাণ টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে বিনিয়োগ করা হলো 3 বছরের জন্য যদি 1% বেশি সুদে তা রাখা হতো তাহলে 5100 টাকা অতিরিক্ত পাওয়া যেত ওই অর্থের পরিমাণ কত সূত্রটি দেখো আই সমান পিআরটি বাই 100 এই ক্ষেত্রে একটু লক্ষ্য করো যে এখানে বলেছে যে সুদ 1% বেশি সুদ অর্থাৎ সুদের হার যদি 1% বেশি হতো তাহলে সুদ 5100 টাকা বেশি পাওয়া যেত ডান দিকের যে পি আর টি এর ভিতরে যে কোনো একটি যদি পরিবর্তন হয়ে যায় তাহলে আয়ও পরিবর্তন হয়ে যাবে তাহলে কত পরিবর্তন হয়েছে 1% সেই 1% এর জন্য আর এর 1% পরিবর্তনের জন্য আয়েরও পরিবর্তন হয়েছে 5100 টাকা কারণ ডান দিকে একটা পরিবর্তন হয়েছে সেই সঙ্গে বাম দিকেও কিন্তু একটা পরিবর্তন হয়ে গিয়েছে সেই রকম যদি হয় তাহলে সূত্রে কোনো পরিবর্তন হবে না এই সূত্রে আমরা সরাসরি বসিয়ে দেব অ্যানসার পেয়ে যাব তাহলে আমরা কার মান বের করতে চাইছি দেখো আমরা বের করতে চাইছি আসলের মান তাহলে পি সমান আমরা সূত্রটিকে একটু সাজিয়ে লিখলাম 100 আই বাই আর টি তাহলে 100 আয়ের মান হচ্ছে 5100 আর এর মান 1 আর টি এর মান 3 আমরা কাটাকুটি করে দেখো 3 17 0 0 দিলাম তাহলে গুণ করেছে 17 এর পর 4টে 0 তাহলে 17 এর পর 4টে 0 হচ্ছে এই অপশনটা হচ্ছে সঠিক উত্তর 54 বলেছে দেখো 8930 টাকার বার্ষিক 8% সরল সুদের হারে 5 বছর পর মোট সরল সুদ কত পাওয়া যাবে তাহলে সূত্র দেখো আই সমান পি আর টি বাই 100 তাহলে পি এর মান 8930 আর এর মান হচ্ছে 8 টি এর মান 5 বাই 100 আমরা কাটাকুটি করে দিই দেখো 5 100 কাটো কেটে 20 হলো 0 0 কেটে দিলাম 2 8 কেটে 4 হলো এবার আমরা গুণ করে দিই দেখো 3 4 12 4 9 36 37 4 8 32 35 অর্থাৎ হলো 35 72 সি হচ্ছে সঠিক উত্তর কত সুদ পাওয়া যাবে 3572 টাকা 55 নম্বর প্রবলেম দেখো দুটি সংখ্যার লসাগু 23 76 এবং সংখ্যা দুটির গসাগু হচ্ছে 33 একটি সংখ্যা 297 হলে অপর সংখ্যাটি কত আমরা জানি সংখ্যা দুটি যদি গুণ করা হয় সংখ্যা দুটিকে যদি গুণ করা হয় তাহলে গুণফলটা লসাগু আর গসাগুর এই গুণফলের সঙ্গে সমান হয়ে যায় সংখ্যা দুটি গুণ করে যা হবে সংখ্যা দুটির লসাগু ও গসাগু গুণ করো তাই হবে তাহলে একটি সংখ্যা দেখো 297 বলেছে একটি সংখ্যা 297 অপর সংখ্যাটি আমি পি ধরে নিলাম তাহলে এই যে 297 সঙ্গে যদি পি গুণ করি তাহলে সে গুণফলটা সমান হবে কত সঙ্গে 2376 এর সঙ্গে 33 গুণ করলে যা হবে তাই অর্থাৎ পি সমান হবে 2376 ইনটু 33 বাই 297 আমরা কাটাকুটি করে দিই 33 কে 11 দিয়ে কাটলাম 3 হলো আমরা 3 11 দিয়ে কাটলে 22 7 77 77 হলো এটাকে 3 আর 27 কেটে 9 হলো আমরা 9 আর 23 76 কে কেটে দিই তাহলে কত পাবো 9 দুগুণে 18 ছয় নয় চুয়ান্ন আর পাচ্ছি 4936 অর্থাৎ 264 হচ্ছে সঠিক উত্তর অর্থাৎ বি হচ্ছে সঠিক উত্তর 56 নম্বর প্রবলেম দেখো তিনজন লোক কোন একটি কাজ 18 দিনে করে ছজন বালক ওই একই কাজ 18 দিনে করে চারজন লোক এবং চারজন বালক একত্রে কত দিনে সেই কাজটি করতে পারবে এখানে খেয়াল করো তিনজন লোক করছে একটি কাজ 18 দিনে ছজন বালক ওই একই কাজ করছে 18 দিনে অর্থাৎ তিনজন ম্যান আর ছজন বয়েজ সেম কাজ করে তাই হচ্ছে যে তিনজন ম্যান যা কাজ করে মানুষ যা কাজ করে ছজন বালক কিন্তু সেই কাজটি করে তাহলে একজন ম্যান যা কাজ করে দুজন বালক কিন্তু তাই কাজ করে অর্থাৎ একজন ম্যান আর দুজন বালক সেম পরিমাণ কাজ করে থাকে এবার দেখো যে কাজটি করেছে তারা কে যে চারজন লোক কাজ করেছে আর চারজন বালক কাজ করেছে অর্থাৎ কাজ করেছে চারজন ম্যান প্লাস
চারজন বালক। এবার আমরা কি করব, ম্যানকে বালকে অথবা বালককে ম্যানে আমরা ট্রান্সফার করে দেব। তাহলে চারজন ম্যান মানে আটজন বয়েজ, তাই তো? একজন ম্যান সমান যদি দুজন বয়েজ হয় তাহলে চারজন ম্যান সমান আটজন বয়েজ হবে। তাহলে আটজন বয়েজ প্লাস চারজন বয়েজ, টোটাল ১২ জন বয়েজ কাজটি করছে। এবার তুমি দেখো এই যে ৬ জন বালক কাজ করে ১৮ দিনে, তাহলে ৬ জন কাজ করে ১৮ দিনে ঐকিক নিয়মে যদি করে, একদম সহজ ঐকিক নিয়মে করে দিচ্ছি, নতুন কোনো সূত্র আমরা বলছি না। ৬ জন কাজ করে ১৮ দিনে, তাহলে একজন কাজ করে ১৮x৬ দিনে। কেন হলো ১৮x৬? যেহেতু ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক হলে ওদিকে গিয়ে গুণ হয়ে যায়, আর সরল সম্পর্ক হলে নিচে হয়ে যায়। কারণ একজন কাজ করে ১৮ দিনে, সরি ৬ জন কাজ করে ১৮ দিনে, তাহলে একজনের কাজ করতে তো বেশি সময় লাগবে, তাই ১৮x৬ হলো, কারণ বাড়বে বলে গুণ হলো। এবার তুমি দেখো কজন কাজ করছে, কাজ করছে ১২ জন। তাহলে ১২ জনের কাজ করবে কত? ১৮x৬/১২। ১২ নিচে হলে কেন? কারণ ১২ জন যখন কাজ করবে তখন কিন্তু সময় আরো কমে যাবে, তাই নিচে করে দিলাম। এবার আমরা কাটাকুটি করে দিলাম, কাটাকুটি করে আমরা পেলাম ৯, অর্থাৎ ৯ জন হচ্ছে, ৯ দিন হচ্ছে উত্তর। ৫৭ নম্বর প্রবলেম দেখো, এ কোন একটি কাজ ৪ দিনে করতে পারে এবং বি সেই কাজটি করতে পারে ১২ দিনে, দুজনে মিলে একত্রে কাজটি করলে কত দিনে শেষ হবে? দেখো একদম সহজ প্রবলেম, এ করছে কত দিনে? দেখো এ করছে ৪ দিনে, বি করে ১২ দিনে। এবার নিয়ম দেখো, ৪ আর ১২ লসাগু করলে আমরা ১২ পেলাম, ১২কে ৪ দিয়ে ভাগ করে ৩ পেলাম, ১২কে ১২ দিয়ে ভাগ করে ১ পেলাম। যেহেতু দুজন একত্রে কাজ করছে তাই ৩ আর ১ আমরা কি করে যোগ করে ৪ করলাম, টোটাল কাজ তো ১২। এবার ১২কে আমরা ৪ দিয়ে ভাগ করব, দিয়ে কত হবে? ৩ দিন, যেহেতু একত্রে কাজ করছে অতএব ৩ দিন সময় লাগবে। প্রবলেম নম্বর ৫৮ দেখো, ৭ বছর পূর্বে এ এবং বি এর বয়সের অনুপাত ছিল 3:4, ৯ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 7:8, বি এর বর্তমান বয়স কত? তাহলে এখানে তিনটি কেস দেখো, ১ নম্বর হচ্ছে ৭ বছর আগে, আর আরেকটি হচ্ছে বর্তমান, আর আরেকটি হচ্ছে ৯ বছর পরে। তিনটে, একটি ৭ বছর আগে, একটি বর্তমান, একটি ৯ বছর পরে। তাহলে এই যে অনুপাত, সেই অনুপাতটি কিন্তু দেওয়া আছে ৭ বছর আগের। তাহলে ৭ বছর আগের অনুপাত কত? 3x আর 4x, এটি ৭ বছর আগের অনুপাত। তাহলে বর্তমানে কত হবে? বর্তমানে বয়স আমরা ৭ বছর আগের বয়স করলাম 3x আর 4x, তাহলে বর্তমান বয়স হবে ৭ বছর যোগ করে দিই, তাহলে 3x প্লাস ৭ আর 4x প্লাস ৭। আরো ৯ বছর পরে যদি যাই তাহলে ওই ৯ও যোগ করতে হবে, অর্থাৎ 3x প্লাস ৭ প্লাস ৯, 4x প্লাস ৭ প্লাস ৯, অর্থাৎ 3x প্লাস ১৬ আর ৪x প্লাস ১৬। এবার এই যে অনুপাত 3x প্লাস ১৬/৪x প্লাস ১৬, এই অনুপাতটা ৭/৮ এর সঙ্গে সমান। তাহলে আমরা ৭/৮ করে দিলাম। এবার আমরা কোনাকোনি গুণ করে x এর মান বের করছি, দেখো ৩ আসছে ২৪x প্লাস ৬ ১১৬কে ৮ দিয়ে গুণ করে ১২৮, ৭/৪সাথে ২৮x প্লাস ৭/১৬ ১২। এক্স গুলোকে একদিকে নিচ্ছি, তাহলে ২৮x বিয়োগ ২৪x সমান ১২৮বিয়োগ ১১২। তাহলে ৪x সমান হচ্ছে ১৬, ১x সমান হচ্ছে ৪, অর্থাৎ এক্স এর মান কত হলো? ৪। এবার বলেছে দেখো বি এর বর্তমান বয়স, এবার বি এর যে বর্তমান বয়স, বি এর বর্তমান বয়স তো ৪x প্লাস ৭, তাহলে কত হবে? ৪x৪ প্লাস ৭, অর্থাৎ ১৬+৭=২৩, এটি হচ্ছে বি এর বর্তমান বয়স। তাহলে ডি হচ্ছে সঠিক উত্তর। ৫৯ প্রবলেম নম্বর দেখো, পিতার বয়স পুত্রের বয়সের ৯ গুণ এবং মাতার বয়স পুত্রের বয়সের ৮ গুণ, পিতা ও মাতার বয়সের যোগফল ৫১ বছর, পুত্রের বয়স কত? তাহলে একটু খেয়াল করো,
যে এখানে যে সন পুত্র সেই পুত্রকে আমরা এক্স ধরছি তাহলে পিতা কত হবে পিতা যেহেতু ন গুণ তাহলে 9x হলো মাতা কত হবে মাতা হবে তোমার 8 গুণ মানে 8x এবার এখানে বলেছে যে পিতা আর মাতা যদি যোগ করা হয় তাহলে বয়স হবে 51 অর্থাৎ 9x + 8x সমান হবে 51 অর্থ হচ্ছে 17x অর্থাৎ 9 এর সাথে যদি আমরা যোগ করি 9 সরি 9 আর 8 এর যদি যোগ করি তাহলে 17x সমান হবে 51 x সমান হবে 51 / 17 সমান হচ্ছে 3 এই যে x এর মান 3 হলো কার x এর মান কি ধরেছি x এর মান তোমার পুত্রের ধরেছি আর আমাদের পুত্রের বয়সে কিন্তু চেয়েছে তাহলে d হচ্ছে সঠিক উত্তর প্রবলেম নাম্বার 60 দেখো a কমা b এর a b এর তুলনায় 20% কম কাজ করে a b এর তুলনায় কম কাজ করে যদি a কোনো কাজ 7.5 ঘন্টায় শেষ করে তাহলে b ওই কাজ কত দিনে শেষ করবে দেখো a কম কাজ করে তাই তো a যদি কম কাজ করে থাকে তাহলে a এর বেশি সময় লাগবে তাহলে a বেশি সময় আর b কম সময় লাগবে b এর কম সময় লাগবে মানে b বের করতে বলেছে তাহলে b এর কম সময় লাগবে তাহলে 7.12 এর সঙ্গে আমরা গুণ করব কত দেখে নাও গুণ করব 80/100 কারণ দেখো এখানে 20% কম 20% যদি কমে যায় তাহলে 80/100 থাকে তাহলে 80/100 দিয়ে গুণ করব তাহলে 7 × 2 = 14 এক 15 15/2 আমরা 80/100 কাটাকুটি করলে পাবো 4/5 তাহলে 4/5 কাটাকুটি করো দেখো 3 পাবা কাটাকুটি করো দেখো 2 পাবা অর্থে 6 6 হচ্ছে সঠিক উত্তর অর্থাৎ b হচ্ছে সঠিক উত্তর আজ আজ তাহলে এই পর্যন্ত আমরা পার্ট 1 এ প্রথম 50 51 থেকে 60 পর্যন্ত প্রবলেমগুলো নিয়ে আলোচনা করলাম আমরা পার্ট 2 তে বাকি যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও তাহলে নোটিফিকেশনটি তোমার কাছে পৌঁছে যাবে এবং তোমরা সেই ভিডিওগুলো পরপর দেখতে থাকবে